ভেবেছিলাম, কিন্তু দেখি কফি বানাতে গিয়ে দুধই নেই। তাই জন্য আমি আর বর তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম দুধ কিনতে। আর তোমাদের আমাদের ফ্ল্যাটের নিচের একটা জিনিস দেখাই, দেখবে এই দেখো, এই জায়গাটাই অনেকে শুশু করতো। তাই এই জায়গায় দেখো হিন্দু মুসলিম দুটো ধর্মেরই ছবি দিয়ে দিয়েছে, যাতে এখানে কেউ শুশু না করতে পারে। কি অবস্থা! আর এর উপরেই মানে সবথেকে উপরের ফ্ল্যাটটাই হলো আমার। এই ফটোগুলো আমি আজকেই দেখলাম, যাদের পুজো করে, যাদের মানে, তাদের এখানে শুশু করার জায়গায় লাগিয়ে রেখেছে। কি আর বলা যায় বলো তো মানুষদের। তো যাই হোক, আমি এখন চিনি নিয়ে নিয়েছি, দুধের প্যাকেটও নিয়ে নিয়েছি, তারপরে চলে এসেছিলাম মিষ্টির দোকানে। বড় ওখানে দাঁড়িয়েছিল, আমি তাড়াতাড়ি করে সিঙ্গারা আর পানির পকোড়া নিয়ে নিয়েছি, কারণ বরের অফিসের টাইম হয়ে যাচ্ছিল আর এখানে আমাকে কফি করতে হতো, একটু সময় লাগবে, তাই তাড়াতাড়ি চলে এসেছি। আর আমি এখানে কফিটা যেটা করবো না, একটু আলাদা টাইপের, যেমন ক্যাফেতে করা হয়। প্রথমে গরম জল করে নিয়েছি, তারপরে কফি আর চিনি নিয়ে নিয়েছি একটা কাপে, তারপর গরম জল দিয়ে আমি ভালো করে হাতে করে মিক্স করছি, যতক্ষণ না এরকম ফেনা ফেনা হয়ে গেছে। তারপর ফেনা হয়ে যাওয়ার পরে দুধ নিয়ে দুধটাকে একটু গরম করে নিয়েছি, তারপরে দুটো কাপে আমি ঢেলে নেব। আমরা কফিটা একটু বেশি করেই খাবো, তাই কাপ বলা চলে না, এগুলো গ্লাস বলতে পারো। তারপরে দুধের ওপরে দিয়ে দেবো যে কফিটা আমরা বানিয়েছিলাম সেটা। তারপর আমাদের তৈরি হয়ে গেছে ক্যাফের মতন কফি। আর এদিকে সন্ধে হতেও চললো, তাই তাড়াতাড়ি করে সিঙ্গারা আর যে পানির পকোড়াটা এনেছিলাম সেটা টেবিলে দিলাম, আর সঙ্গে আমি একটু মুড়ি মেখে নিয়েছি। আমি সিঙ্গারা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু মুড়ি মেখেছি, আমার বর খেতে ভালোবাসে আর আমারও একটু খিদে পেয়েছিল, তার জন্য আমি একটু মুড়ি মেখে নিলাম। আর কফিটা দারুণ হয়েছিল, তোমরা এইভাবে একবার বানিয়ে খেতে পারো, তোমাদেরও অনেক ভালো লাগবে। আর এটা হলো না একটা পানির পকোড়া, আমাদের এখানে পাওয়া যায়, খেতে অনেক ভালো লাগে। আর আমার বর চান করে এসে আমাকে দেখাচ্ছে, বলছে এই সাইডটা একটু চুলটা আমাকে কাটতে হবে, চুলটা একটু বড় বড় করছি জানো। আমি বলেছি চুলটা বড় করবে, দেখতে ভালো লাগবে, কিন্তু সাইডের গুলো বড় হয়ে যাচ্ছে, তাই বললে একটু সাইডে কাটতে হবে। তারপরে দুজনা মিলে বসে কফি খাই আর সঙ্গে মুড়ি মাখা, সিঙ্গারা আর পানির পকোড়া।